আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, তো কি অবস্থা আপনাদের? আশা করছি আল্লাহর মতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের দয়া এবং আল্লাহর মতে আমিও অনেক ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু চলে এসেছে আমাদের সবার পছন্দের একটা ঋতু, শীতকাল। সো শীতকাল কিন্তু সবার পছন্দের হলেও যারা পাখি পালন করেন এবং কবুতর পালন করেন তাদের জন্য কিন্তু খুব ভয়ানক এবং চিন্তার একটা সিজন হচ্ছে এই শীত সিজনটা। তো আসলে আমাদের শীত সিজনে কিন্তু অনেক পাখি খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে এবং খুব সহজেই পাখিগুলো কিন্তু আমাদের শখের পাখিগুলো মারা যায়। তো কেন আসলে আমাদের পাখিগুলো মারা যায় সেই বিষয়ে আমি অনেকগুলো এই সিজনে ভিডিও দিব এবং আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি যে বাজরিগার পাখির শীতকালের খাবারটা কি। আসলে আমরা যদি বাজরিগার পাখিকে শীতকালে কিছু স্পেশাল খাবার দিই তাহলে কিন্তু আমাদের পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে এবং তারা শীতের সাথে খুব ভালো করে মোকাবেলা করতে পারবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি যে শীতকালে বাজরিগার পাখিকে কি স্পেশাল খাবার দিলে পাখির শরীরটা ভালো থাকবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাধারণ দুইটা খাবার মানে পানি এবং খাবার দুইটা পরিবর্তন এবং স্পেশাল দুইটা জিনিস বলে দিচ্ছি। তো সেটা ব্যবহার করলে আশা করছি আপনাদের পাখি মোটামুটি শীতে সুস্থ থাকবে এবং বাকিরা তো আল্লাহর ইচ্ছা, সুস্থতার মালিক কিন্তু আল্লাহ। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কি পাতা। তো আসলে সবাই আশা করি জানেন এটা হচ্ছে তুলসী পাতা। তো সবাই জানি তুলসী পাতাটা অনেক ঔষধি গুণ আছে এবং তুলসী পাতা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সাধারণ জীবনে। তো আপনারা যা করবেন এই তুলসী পাতাটাকে জাস্ট গরম পানিতে সিদ্ধ করে নেবেন, 4-5টা পাতা 1 লিটার পানিতে দিয়ে তারপর সিদ্ধ করে নিন। অ্যান্ড সিদ্ধ করা পানিটা যখন তাপমাত্রা সাধারণ মানে নর্মাল তাপমাত্রা হয়ে আসবে, মানে বেশি গরম না ঠান্ডা হয়ে যাবে, তখন জাস্ট পাখির ফিল্টারে ভরে পাখিকে দিন। তো সপ্তাহে 2 থেকে 3 দিন যদি আপনারা সারা দিন এই তুলসী পাতার রসটা পাখিকে খাওয়ান, আমি আশা করছি আল্লাহর মতে আপনাদের পাখি এত বেশি একটা অসুস্থ হবে না। তো দেন এটা হচ্ছে পানি। তো আরেকটা ব্যাপার হচ্ছে কি, সূর্যমুখীর বীজ পাখির খাবার যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তখন দেখতে পাবেন পাখির খাবারে কিন্তু খুব কম পরিমাণে সূর্যমুখীর বীজ থাকে যদি আপনারা মিক্সার খাবারটা কিনেন। তো আসলে সূর্যমুখীর বীজ কিন্তু সারা বছরের কথা চিন্তা করে খুব অল্প পরিমাণে সিড মিক্সে দেওয়া থাকে। বাট শীতকালে আমাদের যা করতে হবে, সূর্যমুখীর বীজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। মানে খাবারে যদি আপনি 1 কেজি খাবারে 10 গ্রাম সূর্যমুখী বীজ থাকে, তখন আপনারা যা করব 1 কেজি খাবারে আমরা 100 গ্রামের মতো বা 60-70 গ্রামের মতো এই সূর্যমুখীর বীজটা দিয়ে দেব। কারণ সূর্যমুখীর বীজ হচ্ছে একটা তেল জাতীয় তেল বীজ শস্য। তো এর ভিতরে আসলে সাধারণত অধিক পরিমাণে তেল থাকে। সো আপনার পাখির জন্য এই তেলটা কিন্তু শীতে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক উপকারী। তো আপনারা যা করব জাস্ট এই তুলসী পাতার রসটা সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা ব্যবহার করব সারাদিন এবং এই আমাদের বাজিগার পাখির সিড মিক্সের সাথে সূর্যমুখীর বীজটা বেশি করে অ্যাড করে দেব। তাহলে আমি আশা করছি আমাদের পাখি আর এত একটা অসুস্থ হবে না। এই সাধারণ দুইটা খাবারের চেঞ্জের কারণেই আশা করছি যে আমাদের সকলের পাখি আল্লাহ তাআলার রহমতে এই শীতটা খুব ভালো করেই সুস্থ থাকবে। তো আমার জানা মতে আমার পুরাতন অভিজ্ঞতা থেকে যা আমি জানি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। আশা করছি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের অবশ্যই কাজে এসেছে। আর যদি কাজে এসে থাকে তাহলে আসলে আমি আপনাদের কাছে একটা লাইকের আশা রাখছি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।